আয়ার এই কোনায়, পুতুল এই কোনায়, মনি এনে দাঁড়ানো। এদিকে আপা বললো হোয়াটসঅ্যাপ গাইস, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম আপনাদের সকলের জনপ্রিয় নাটক মাশরাফি জুনিয়রের আগামী পর্বে কী ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে, এবং আগামী পর্বে নাটকের যে শুটিং স্পট রয়েছে সেগুলো আপনাদের সামনে হাজির করব। আর বেশি বকবক না করে আগামী পর্বের কথাগুলো আপনাদের সামনে তুলে ধরি। অলরাইট গাইস, আগামী পর্বে আপনারা দেখতে পারবেন এবার তুতুল কিন্তু আয়ানদের বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে চলে যাবে, অর্থাৎ এটাকে বিয়ের প্রস্তাবও বলে না, কারণ রুনা ম্যাম আয়ানকে কিন্তু বলেছিল যে তুতুলকে তাদের বাড়িতে নিয়ে আসতে, তুতুলকে কিছু প্রশ্ন করা হবে, আর সেই প্রশ্নগুলো যখন তুতুলকে করা হবে প্রত্যেকটা প্রশ্নেরই তুতুল অ্যান্সার দিয়ে দিবে, এবং এক পর্যায়ে তুতুলকে ভালো লাগবে রুনা ম্যামের, এবং রুনা ম্যাম এক পর্যায়ে তাদের বিয়ের কথাবার্তা পাকাপাকি করে ফেলবে। এবং এগুলো যখন ঘটতে থাকবে তখন পাশে মণিকে দাঁড়ানো দেখা যাবে, কিন্তু মণি কোনো কিছুই বলতে পারবে না, কারণ মণি তখন নার্স হিসেবে ওখানে দাঁড়িয়ে থাকবে, এবং মণি আয়ানকে ভুল বোঝা শুরু করবে। মণি ভাববে যে আয়ান সত্যি তুতুলকে ভালোবাসে আর এর জন্যই তাদের বিয়ে হচ্ছে, কিন্তু এর পেছনে যে আসল রহস্য রয়েছে, আয়ান কিসের জন্য এবার তুতুলকে বিয়ে করতে যাচ্ছে, এগুলো কিছুই মণি জানবে না, এবং আয়ানও কিছুই মণিকে জানাবে না। এবং বিয়ের কথাবার্তা পাকাপাকি হবার পর যখন তুতুল চলে যাবে তখন রুনা ম্যাম তার শাশুড়ি যে দিলারা বেগম রয়েছে তাকে বলবে এবার ভালোই ভালোই বিয়ের কথাবার্তা পাকাপাকি হয়ে গেল, কি বলেন মা? আর এই কথা শুনে দিলারা ম্যাম অর্থাৎ রুনার শাশুড়ি বলবে হ্যাঁ হ্যাঁ, এবার ভালো একটা দিনক্ষণ দেখে 4 হাত এক করে দিলেই হয়। আর এই কথা শুনে রুনা ম্যাম বলবে জি মা, আপনি একদম ঠিক কথা বলছেন। তখন দিলার বেগমকে প্রচুর পরিমাণে খুশি খুশি দেখা যাবে, এবং দিলার বেগম বলবে সাদিক মারা যাওয়ার পর এই প্রথম আমার কাছে অনেক খুশি খুশি লাগছে। আর এই কথা শুনে রুনা ম্যামও অনেক খুশি হবে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হচ্ছে এবার সত্যি সত্যি কি বিয়েটি হয়ে যাবে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান বক্তব্য, এবং এই মাশরাফি জুনিয়র নাটকের আরও নতুন নতুন আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, স্টে টিউন অ্যান্ড সি ইউ সুন।